একজন লোক সাথীদের ছাড়া একা একা পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছিল। পাহাড়টি ছিল বরফের। কাছেই দেখে একটি বাঘ ঘুমিয়ে রয়েছে। বাঘটি লোকটিকে দেখতে পেল। বাঘটি অনেক হিংসাত্মক এবং ক্ষুধার্ত ছিল। লোকটিকে দেখতে পেয়ে বাঘটি দৌড় দিল এবং লোকটিকে আক্রমণ করে বসলো। লোকটি ভয়ে কাকুতি মিনতি করতে লাগলো এবং বাঘ এবং লোকটির সাথে প্রচুর যুদ্ধ চলতেছে। আস্তে আস্তে লোকটি ছাড়া পেয়ে অনেক জোরে দৌড় দিল এবং লোকটি ভাবলো একা একা কোনো জায়গা যেতে নেই।